তোমরা একটু কমেন্টে জানাও যে সব কিছু ঠিক আছে কিনা। ঠিক আছে স্যার। খায়রুল খান, সাজ্জাদ রহমান রনি, ঠিক আছে, তোমরা ধন্যবাদ। আমি আজকে তোমাদের এই কয়টা কন্টেন্টের লেসনের উপরে ক্লাস নিব। তাহলে দেখো যে ক্যামশ্যাফট অপসারণ পদ্ধতি কীভাবে করে, ক্যামশ্যাফট কীভাবে অপসারণ করতে, ক্যামশ্যাফট বিয়ারিংগুলি পরিদর্শন, অর্থাৎ এই যে ক্যামশ্যাফট আছে এই ক্যামশ্যাফট কীভাবে অপসারণ করব। তাহলে ক্যামশ্যাফটের উপরে কোনো এই যে এরকম কেসিং থাকবে, বিয়ারিং থাকবে, এগুলি নাট বোল্ট থাকবে, এরকম নাট বোল্ট থাকবে, এগুলি খুললে আমরা ক্যামশ্যাফটটা বের করে আনতে পারবো। তারপরে আমরা প্র্যাকটিক্যালি ক্র্যাঙ্কশ্যাফট কীভাবে খুলে সেটা আমরা এখন দেখব। যে প্র্যাকটিক্যালি কীভাবে ক্র্যাঙ্কশ্যাফট খুলে সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। এখানে আমি একটা ভিডিও ওপেন করতে যাচ্ছি। ভিডিওটা তোমরা একটু লক্ষ্য করো যে এখানে একটা ভিডিওতে তোমাদের দেখাবো যে কীভাবে ক্র্যাঙ্কশ্যাফটে একটা ভিডিও চালু হতে যাচ্ছে। যে তোমরা দেখতে পাচ্ছ যে একটা ক্র্যাঙ্কশ্যাফট বের করে নিয়ে আসছে। And voila! Look at that. It's ইঞ্জিনের রেডিয়েটর সরানো হলো, কাজ করা হলো। এই যে টাইমিং বেল খোলা হলো ক্যামশ্যাফট থেকে, ক্যামশ্যাফটের যে পলিটা দেখো, আবার দেখাচ্ছি যে এখানে আমাদের টাইমিং বেল্ট আছে, এই টাইমিং বেলগুলি খোলা হচ্ছে। তারপরে ওটাকে লুজ দেওয়ার পরে এই পলিটা খুলে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে ক্যামশ্যাফট পুলি। এটা একটা মোটর চালিত রেঞ্চ, যেটা খুব দ্রুত নাট বোল্ট খুলতে সহায়তা করে। এখানে একটা পোলার লাগানো হয়েছে, এই পোলারটার সাহায্যে আরেকটা পলি খোলা হইল। ওয়াটার পাম্প সব কিছু। এই যে পুশ রডগুলি সারি সারি করে রাখা হয়েছে। তারপরে ট্যাপেটগুলি খোলা হচ্ছে। ট্যাপেট একটা ম্যাগনেট দ্বারা টান দিয়ে, যে দেখা যায় ম্যাগনেট খুলতেছে না, এটা একটা ম্যাগনেট ইউজ করা হয়েছে এটা খোলার জন্য, একটা ম্যাগনেট। তারপরে এখন পুশ রড খোলা হলো, সব কিছু খোলা হলো। পুশ রড, এই যে তোমার ক্যামশ্যাফট, এটা এখন খোলা হচ্ছে। ক্যামশ্যাফট এইভাবে বের করে আনতে হয়। দেখো এই যে বের করে আনা হচ্ছে। তাহলে এইভাবে ক্যামশ্যাফটটাকে কী করতে হবে, বের করে আনতে হবে। তাহলে এটা হচ্ছে ক্যামশ্যাফট। এই ক্যামশ্যাফটের বিভিন্ন অংশের কি হয়, ক্ষয় হয়। এই যে ক্যামলবগুলো দেখছো, এই ক্যামলবগুলি ক্ষয় হয়ে যায়। ক্যামলবগুলি ক্ষয় হয়ে গেলে বাল্ব যে পর্যন্ত খোলার কথা তার চেয়ে কম খুলবে। এই যে ক্যামলব, এটা যান্ত্রিক অংশ, এই যান্ত্রিক অংশটা এখানে এই যে ক্ষয় হয়ে যায়, ঘূর্ণায়নের কারণে ক্ষয় হয়ে যায়। তোমরা যে দেখতে পাচ্ছ যে একটা ক্যামশ্যাফট খোলার পরে কি কি যন্ত্রাংশ বের হয়েছে। এইখানে দেখো যে সব কিছু সারি সারি করে রাখা আছে।
এইখানে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার যে প্রত্যেকটা সিলিন্ডারের জন্য এই যে 1 নাম্বার সিলিন্ডার যদি এটা ধরি, তাহলে যে 2 নাম্বার সিলিন্ডারের টেপের 2টা এবং 2টা পুশ রড, 3 নাম্বার সিলিন্ডারের টেপের পুশ রড এইভাবে সারি সারি করে রাখা আছে। সাধারণত দেখা যায় যে একটা ইঞ্জিনের যদি 2টা বাল্ব থাকে, একজস্ট বাল্ব সাধারণত অনেক সময় 2টা থাকে, ইনলেট বাল্ব 2টা থাকে, যে ইনলেটের জন্য 2টা আর একজস্টের জন্য 2টা বাল্ব এবং 2টা করে পুশ রড এখানে পুশ রড খোলা হয়েছে। এই যে এইটা কি করতে হবে, এটা সারিবদ্ধভাবে এইভাবে যে দেখো একদম একটা ট্যাপ দিয়ে আটকায় দেওয়া হয়েছে এবং নিচে লেখা আছে যে কোন সিলিন্ডার থেকে খোলা হয়েছে, কারণ যেটা যেখান থেকে খোলা হবে সেইখান থেকেই আমার আবার লাগানোর সময় সেই জায়গায় আমার সেটা সেট করতে হবে, তা না হলে দেখা যাবে যে সেটিংয়ের সমস্যা হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এই ভিডিওটা তোমরা দেখে ক্যামশ্যাফটের যে খোলার পদ্ধতি কিছুটা হলে অনুধাবন করতে পেরেছ। যখন আমরা ব্যবহারিক কাজ করব তখন তোমার বাস্তব জ্ঞান অর্জন করবে। তো প্রিয় শিক্ষার্থী, এখন টাইমিং গিয়ার ব্যাকল্যাশ পরীক্ষা করার পদ্ধতি, অর্থাৎ টাইমিং গিয়ারের একটা গিয়ার আরেকটা গিয়ারের সাথে যখন কন্টাক্ট হয় তখন একটা গিয়ার যদি স্থির রাখি, আরেকটা গিয়ার যদি আমি মুভ করি, ধরো এটাকে আমরা পিনিয়ন গিয়ারটাকে আমি স্থির রাখলাম আর এই রিং গিয়ারটাকে আমি নড়াচড়া করলাম। এখন কতটুকু নড়াচড়া করলাম সেটা এই যে ডায়াল ইন্ডিকেটর আছে, এই যে ডায়াল ইন্ডিকেটর, এই ডায়াল ইন্ডিকেটরে কিন্তু এটা দেখাবে। যে ডায়াল ইন্ডিকেটরে এই যে ডায়াল ইন্ডিকেটরে দেখাবে যে এর সরণের পরিমাণ, যে কি পরিমাণ সেটা মুভ করছে, এই যে কী পরিমাণ মুভ করছে সেটা এই ডায়ালটা একটা ম্যাগনেটিক স্ট্যান্ডের সাথে দাঁড় করাইতে হবে। তো আমরা এই কাজটা একটা ভিডিওর মাধ্যমে যদি দেখি আরও এই জিনিসটা আরও ক্লিয়ার হবে। প্রিয় শিক্ষার্থী, আমি একটা ভিডিও শো করি তোমাদের মাঝে। দেখো যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডায়াল, দুইটা গিয়ারের মাঝখানে যে কি পরিমাণ ফাঁকা থাকে, দাঁতে কি বসার পরে যে কি পরিমাণ ফাঁকা থাকে, হ্যাঁ দাঁতে কন্টাক্ট হওয়ার পরে যে কি পরিমাণ ফাঁকা থাকে সেটা আমরা একটা ডায়াল ইন্ডিকেটরের দ্বারা, যে ম্যাগনেটিক স্ট্যান্ডটা একটা ম্যাগনেট করা হয়েছে, এখানে সুইচিং আছে ম্যাগনেট করা, যে এইখানে ম্যাগনেট করে এখানে স্ট্যান্ড করা হয়েছে, এই জায়গায় আমাদের এই ডায়াল ইন্ডিকেটরটা এখানে এইভাবে বসানো হয়েছে। আর এই ডায়ালের প্রোবটা, ডায়ালের যে নবটা এটা আমার এই যে একটা টিতের সাথে লাগানো হয়েছে, একটা টিতের সাথে দেখো ওই টিতের সাথে লাগানোর পরে সেটাকে জিরোতে সেট করতে হবে। ডায়ালের এই যে উপরে ডায়ালটাকে ঘুরাইয়া আমাদের কি করতে হবে, জিরোতে সেট করতে হবে। তো আমরা দেখি যে উনি কীভাবে করে। এই যে এটা একটা দাঁতের উপরে বসাইছে এবং এই যে নাড়াচাড়া করাচ্ছে, তাহলে এই যে বড়টাকে স্থির রাখছে, ছোটোটাকে ঘোরাচ্ছে, তাহলে বড়টাকে স্থির রেখে ছোটোটাকে যদি ঘোরায় কী পরিমাণ ডায়ালের কাটা ডানে বামে যায় সেই মেজারমেন্টটাই হচ্ছে তোমার পরিমাপ। সেই মেজারমেন্টটাই হচ্ছে পরিমাপ। এই জায়গায় ডানে বামে কতটুকু যাচ্ছে সেই মেজারমেন্টটাই হচ্ছে পরিমাপ। তাহলে ডানে বামে কতটুকু যাবে সেটাই হচ্ছে ব্যাকল্যাশ। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী বুঝতে পারলাম যে ব্যাকল্যাশ একটা ডায়াল গেজের মাধ্যমে মাপা যায়। একটা গিয়ারকে স্থির রেখে আরেকটা গিয়ার যখন আমরা নড়াচড়া করাই, ওই গিয়ারের দাঁতের সাথে যখন আমরা ডায়ালটা সেট করি তখন ডায়ালের কাটা ডানে বামে গিয়ে কী পরিমাণ গ্যাপ আছে সেটা দেখায়, অর্থাৎ কী পরিমাণ ব্যাকল্যাশ আছে সেটা দেখায়। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী এই ভিডিওর দ্বারা তোমরা ব্যাকল্যাশ সম্পর্কে সাময়িক জ্ঞান অর্জন করেছ। আমরা যদি ব্যবহারিক ক্লাসে এই ব্যাকল্যাশটা দেখাই তখন তোমাদের আরও পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ জানি কখন আমরা ব্যবহারিক ক্লাসে ফিরে যাব। তো ইতিমধ্যে 12 তারিখ থেকে ক্লাসে আসার জন্য আমাদের একটা নির্দেশনা রয়েছে, এর মধ্যে একটা গাইডলাইন যদি চলে আসে তাহলে বুঝতে পারবো তোমাদের কয়দিন ক্লাস হয়, কিভাবে ক্লাস হয়। তো আমি এখন টাইমিং চেইন ইনস্টল করার পদ্ধতি নিয়ে, আমরা টাইমিং বলতে কী বুঝি? আমরা টাইমিং বলতে বুঝি যে ইঞ্জিনের যে বাল্ব খোলা এবং বন্ধ হওয়া
এবং অন্যান্য ইঞ্জেকশন বা স্পার্ক এগুলি মিলিয়ে ইঞ্জিনের একটা টাইমিং হয়। যদি ডিজেল ইঞ্জিন হয় কখন ইঞ্জেকশন হবে, কখন কোন বাল্ব খুলবে, কোন বাল্ব বন্ধ হবে, এটাই হচ্ছে ইঞ্জিনের টাইমিং। যদি পেট্রোল ইঞ্জিন হয় তাহলে কখন স্পার্ক হবে, কখন কোন বাল্ব খুলবে, কখন কোন বাল্ব বন্ধ হবে, সেটাই হচ্ছে আমাদের এই টাইমিং। তাহলে এই টাইমিংটা আমাদের কি করতে হবে, সঠিকভাবে করতে হবে। এই টাইমিং করার জন্য আমাদের টাইমিং চেইন অথবা বেল্ট অথবা গিয়ার টু গিয়ার সংযোগ দেওয়া হয়। গিয়ার টু গিয়ার সংযোগ অথবা টাইমিং বেল্টের মাধ্যমে সংযোগ অথবা টাইমিং চেনের মাধ্যমে সংযোগ দেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আমি এখন একটা ভিডিও ওপেন করে দেখার চেষ্টা করব যে টাইমিং চেনটা কিভাবে আমরা এখানে দেখো। এখানে একটা স্পোকেট, এটার নাম হচ্ছে স্পোকেট, অনেকে জানো না, এটার নাম হচ্ছে স্পোকেট। আর উপরে যেটা লাগানো হয় সেটা হচ্ছে চেইন। অনেকে এটাকে গিয়ার বলো, সেটা গিয়ার বললে এটা ভুল হবে, যে এখানে গিয়ার বলা যাবে না। এই যে দেখো চেনটা আগে স্পোকেটের উপরে পরানো হয়েছে। এই প্রথমে স্পোকেটটাকে আমার এখানে করতে হবে, নাট বোল্ট দ্বারা আটকাতে হবে। হ্যাঁ, এই যে স্পোকেটটাকে আমি নাট বোল্টে আটকাচ্ছি এবং এটা হলো ক্যামশ্যাফট, যেটা বড় থাকবে, ডাবল দাঁত থাকবে অর্থাৎ বড় থাকবে, সেটা হলো ক্যামশ্যাফট। আর নিচেরটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। আমরা জানি ক্র্যাঙ্কশ্যাফট 2 পাক ঘুরে, ক্যামশ্যাফট 1 পাক ঘুরে, সেই জন্য এখানের যে স্পোকেটটা এটা ডাবল, অর্থাৎ ক্যামশ্যাফটের স্পোকেটটা হচ্ছে ডাবল সাইজের। তো এখন এই যে আমাদের কী করতে হবে, এই জায়গায় আমাদের স্পোকেটটাকে আমার এইভাবে যে দেখাচ্ছে, স্পোকেটটাকে আমরা পরিয়ে দেব। অর্থাৎ আমার এই স্পোকেটটা, উপরের স্পোকেটটা খুলতে হবে। উপরের স্পোকেটটা খুলে স্পোকেটটা সঠিক জায়গায় নিয়ে তারপরে যে 3টা বোল্ট আছে বোল্টটা পরাই দিতে হবে, তাহলে স্পোকেটটা টাইট হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ আমার এইখানে কৌশলটা হচ্ছে যে আমার এই যে এটা খুলে নিতে হবে। আমি যদি খুলে না নিই তাহলে কিন্তু এটা খোলাও যাবে না, হ্যাঁ, লাগানোও যাবে না। তো এটা খুলতে সময় আমার স্পোকেটের 3টা বোল্ট খুলে নিতে হবে, লাগাইতে সময় 3টা বোল্ট খুলে নিয়ে তারপরে লাগাইতে হবে। এটাই হচ্ছে আমাদের কৌশল। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের এই যে কিছুটা হলেও ধারণা পেয়েছ। আমরা পরবর্তী ইয়াতে চলে যাই, যে টাইমিং গিয়ার প্রতিস্থাপন এবং সেট করার পদ্ধতি। অর্থাৎ টাইমিং যে গিয়ার টু গিয়ার, টাইমিং গিয়ারের দাঁতের সাথে দাঁত মিলিয়ে, হ্যাঁ, নাম্বারের সাথে নাম্বার মিলিয়ে আমরা কি করব, টাইমিং গিয়ার কাজ করব। দেখো এখানে আমাদের একটা ভিডিও, সিম্পল একটা ভিডিও দেখো। এটা পাওয়ার টিলারের একটা ইঞ্জিন দিয়ে তোমাদের সহজে এই জিনিসটা দেখানো সম্ভব, সেই জন্য আমি সেই ভিডিওটা নিয়েছি। এই যে যেটা লাগানো হয়েছে এটা একটা গভর্নরের একটা এটা গভর্নর, এখানে গভর্নর আছে। গভর্নর জানো যে ইঞ্জিনের চাহিদা অনুযায়ী জ্বালানি সরবরাহ নিয়ন্ত্রণ করে। এর ভিতরে কিছু বল আছে, বলটা দেখানো হয় নাই, দেখি ভিডিও ব্যাক করে বলটাটি ওনারা দেখাচ্ছে না, বলটা বোধহয় দেখাবে না এই ভিডিওতে। আচ্ছা যাই হোক, আমরা সরাসরি ক্লাসে আসলেও দেখতে পারবো। এখানে কিছু বল আছে, বলটা গভর্নরের কাজ করে, অর্থাৎ জ্বালানি সরবরাহ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ভিতরে সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে বাটিটা উপরের দিকে, এই প্লেটটা উপরের দিকে চলে আসে, তখন জ্বালানির পরিমাণ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এইখানে দেখো গিয়ার টু গিয়ার লাগানো হচ্ছে, 0-এর সাথে 0, 1-এর সাথে 1, 2-এর সাথে 2। এইভাবে আরও কিছু এইখানে ব্যালেন্সিং ওয়েট আছে। এই ব্যালেন্সিং ওয়েটগুলোও কিন্তু আমার নাম্বারের সাথে নাম্বার মিলাইতে হবে, নাহলে ইঞ্জিনের ঝাঁকুনি হবে। হ্যাঁ, অর্থাৎ ঝাঁকুনি প্রতিহত করার জন্য 2টা ওয়েট এইখানে দেওয়া থাকে। যেহেতু এটা 1 সিলিন্ডার ইঞ্জিন, সেহেতু এইখানে কিন্তু ঝাঁকুনি হওয়ার সম্ভাবনা থাকে। দেখো এটাকে জুম করে দেখানো হয়েছে, 0 to 0, 2টা 0, এর মাঝখানে একটা 0 ঢোকানো হয়েছে। ঠিক আছে, 2টা 0-এর মাঝখানে একটা 0 এখানে ঢোকানো হয়েছে। তারপরে এইখানে এই যে আবার একই মার্কে মিলানো হয়েছে 3-3, মনে হচ্ছে যতটুকু দেখতে পাচ্ছি এটা 3-3। তারপরে তোমার এই পাশে হচ্ছে 1-1, হ্যাঁ 1-1, এগুলো মিলাইতে হবে। তারপরে আছে 2-2, অর্থাৎ 2-2-এর মাঝে একটা 2 ঢুকবে। এইভাবে আমাদের টাইমিং মেলাতে হবে। হ্যাঁ, টাইমিং মেলানোর পরে
আমরা, ঠিক আছে, অর্থাৎ টাইমিং খবরটা পড়িয়ে দেব। তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে যে টাইমিং মেলানো হয়ে গেছে, এখন আমরা যে টাইমিং খবরটা এখানে যদি আমরা লাগিয়ে দিই তাহলে আমাদের টাইমিং হয়ে গেল, অর্থাৎ গিয়ারের যে টাইমিং, এই টাইমিংটা আমরা করে দিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বুঝলাম একটা টাইমিং মার্ক থাকবে, সেই মার্ক অনুযায়ী মিলিয়ে দিলে আমার টাইমিংটা হয়ে যাবে। এখন ইনলাইন ইঞ্জিনের ভালভ সমূহ পরীক্ষা করার পদ্ধতি বর্ণনা করা। ইনলাইন ইঞ্জিনের ভালভ সময় পরীক্ষা, ওই যে টাইমিং যেটা আমি বলছি যে টাইমিং, হ্যাঁ, অর্থাৎ এইখানে বেল্টের জায়গায়, বেলটা কোন জায়গায় থাকবে, এই বেলটা বা এই পুলিটা কোন জায়গায় থাকবে, বডির সাথে মিলিয়ে আমার পরে বেলটাকে পরাই দিতে হবে। অর্থাৎ ক্যামশ্যাফট আর ক্র্যাঙ্কশ্যাফট কোন পজিশনে থাকবে, বডির একটা দাগের সাথে মিল করে এটা করতে হবে। এখানে তার গিয়ার টু গিয়ার নাই, কিন্তু এইখানে একটা নির্দেশনা অবশ্যই আছে, অর্থাৎ এইখানে একটা দাগ থাকবে, বডিতে একটা দাগ থাকবে, অর্থাৎ গিয়ারে একটা দাগ থাকবে, অর্থাৎ পুলি, এখানে পুলি বলতে হবে, গিয়ার না। এই পুলিতে একটা দাগ থাকবে, বডিতে একটা দাগ থাকবে, পুলি বডি মিলাতে হবে। আর এই যে নিচের পুলি বডির সাথে একটা দাগ থাকবে, ওটা মিলাইতে হবে। তারপর এই বেলটা পরাই দিয়ে এই যে টেনশনার, এখানে একটা টেনশনার আছে, টেনশনারটা এখানে লাগাই দিতে হবে। তারপরে ক্র্যাঙ্কশ্যাফটের পরীক্ষা পদ্ধতি। ক্র্যাঙ্কশ্যাফটের আমরা যে পরীক্ষা পদ্ধতি আছে সেগুলি আমরা করব। যে ক্র্যাঙ্কশ্যাফটটা আমরা ক্র্যাঙ্কপিন, মেইন জার্নাল এগুলি মেপে দেখব। ক্র্যাঙ্কপিন, মেইন জার্নাল এগুলি মেপে দেখব এবং ক্র্যাঙ্কশ্যাফটের সরলতা পরীক্ষা করব। সেই সরলতা পরীক্ষা করার জন্য আমাদের নির্দিষ্ট সিস্টেম আছে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই জিনিসগুলি দেখানোর চেষ্টা করব। তাহলে আপাতত এই পর্যন্তই। এই পাঠ সম্পর্কিত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি পরবর্তী ক্লাসে হলেও সমাধান দেওয়ার চেষ্টা করব। আর প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আমি আবারও ফিরে আসবো এই বুধবারে, আগামী বুধবার। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। যদি সরাসরি ক্লাস হয়ে থাকে তাহলে এটাই হবে শেষ ক্লাস, সরাসরি আমরা ক্লাসে চলে যাব। তাহলে বাকি আমার মোটামুটি আমরা 6টা অধ্যায়ের, এই অধ্যায়ে তেমন আর কোনো আলোচনা নাই তেমন, তো সামান্য যদি আলোচনা থাকে সেটা আমি পরবর্তী ক্লাসে শেষ করব। কিছু আলোচনা সামান্য আছে, তো অল ওভার একটা আলোচনা আমি হয়তো তোমাদের বোর্ডে গিয়ে আমি সমস্ত 6টা অধ্যায়ের একটা আলোচনা হয়তো করব, যদি সামনে এরকম সুযোগ আসে। আর নাহলে সরাসরি সুযোগ আসলে তো আরও ভালো। তো প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে তোমাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করতে যাচ্ছি।